এই যে আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে কাঁঠাল মুড়ি আর হচ্ছে ইঁচড়ের তরকারি, আর মৌমাছি খাচ্ছে ভাত ডাল। তুই খাবি কাঁঠাল মুড়ি? দেখো কি করছে। কি খাবি তুই? দিস না, সব এর মধ্যে দিস না, মুড়িগুলো ঠান্ডা হয়ে যাবে, সেই নরম হয়ে যাবে। দুষ্টু ভাল লাগে। কি খাচ্ছ তুমি? বলো কি খাচ্ছ? তোমার ভালো লাগে খেতে? ভালো লাগে তোমার খেতে? সবগুলো চেটে চেটে রেখে দাও। ভালো খেতে কাঁঠালটা। আমি মুড়ি কাঁঠাল খাচ্ছি, ও মুড়ি কাঁঠাল খাচ্ছে। না বলো, তুমি বললে আইডিয়া আসলে বলবো। আমি একটু কাঁঠাল নিয়েছি বলে আমার সঙ্গে এইরকম অবস্থা। আমার কাঁঠাল তো তুই নিয়ে নিলি, আমি কি দিয়ে খাবো মুড়িটা? ফেল দিল রস। কি বানাচ্ছ? কেক। কেক? কাঁঠাল দিয়ে কেক? দেখো চিপে টিপে আমাকে দিল এটা। ভালো যা কি এটা? তাল শাঁস খাও তুমি? তাল শাঁস ছাড়াও, তাল শাঁসটা ছাড়িয়ে ফেলো। তুমি ছাড়াতে পারো না? দিয়েছে যা। দেখো তাল শাঁসটা পুরো পিন্ডি চটকে দিয়েছে তাল শাঁসে। এই দেখো শরবত করতে বলেছে, এই দেখো পিন্ডি চটকে দিয়েছে। হাট সর। কি করেছিস তার সাথে? খাবি তো, তারা আমি ছাড়িয়ে দিচ্ছি। টাকা আমার দিকে তাই ছাড়িয়ে দিও খেয়ে। আজকেও করছি আমি এটা একটু অতিরিক্ত মিষ্টি দিয়ে করছি। এই যে আমার মৌমাছি এই দিদির সাথে লগ্নজিতা। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? মাসির বাড়ি। মাসির বাড়ি যাচ্ছ? উঠে পড়েছে তাই তো? কোথায় যাচ্ছ? মাসির বাড়ি যাচ্ছে। তো আমি আর মৌমাছি আর লগ্নজিতা দুজন মিলে যাচ্ছি। কতটা ভালো লাগছে বলো? আরেকজন ঘুমিয়ে পড়েছেন এই যে, আর আমরা সবাই ঘর দেখছি। এই যে
এই আইডিয়াগুলো কাজ মনে। এই যে এটা দিদি আমাদের। আমরা বাড়ি চলে যাচ্ছি, কিন্তু আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ, মাসির বাড়ি থাকবে। মাসির বাড়ি থাকবি? আমার দোকানে নিয়ে যাব, দোকান আছে। এই যে মাসি, দোকানে নিয়ে যাব, এই বাজারে। তুমিও যাবে? ও বাবা, তালের বড়া স্টোর করে রেখে দিয়েছে, সেই কখন তালের বড়া। এই যে আরেকজন তালের বড়া খাচ্ছে, তালের বড়া খাচ্ছে। এটা এখানে বসে বসে লিচু খেয়ে যায়। জান আমি এগুলো ছুঁড়ে তবে যদি বলি যে না এখানে তাহলে ও ঠিক রেখে দেয়। ওই দেখো ওর মধ্যে রাখা। বাহ, তুমি গুড গার্ল হয়ে গেছো। খুঁজে পাচ্ছে না। লিচু কি গাছ? না না এমনি নিয়ে থেকে আনলাম, বাজার থেকে আনলাম। খুঁজে পাচ্ছে। এবার এবার বেড়াতে যাব, চলো। চলো এবার হাতটা ধুয়ে আসি, আমরা বেড়াতে যাব, বাজার যাব। চলো চলো আমরা